অতিবর্ষণ এবং ভারতের পাহাড়ি ঢলে যমুনা নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বগুড়া জেলার সারিয়াকান্দি, সোনাতলা, গাবতলী, শাহজাহানপুর, ধুনট এবং শেরপুর এই 5 উপজেলার 37টি ইউনিয়নে বন্যার পানি ঢুকে পড়েছে। এতে করে পানিতে তলিয়ে গেছে এসব অঞ্চলের 50,000 ঘরবাড়ি। পাশাপাশি কৃষিখাতে ব্যাপক ক্ষতি হয়েছে। 2 সপ্তাহের ব্যবধানে এসব অঞ্চলের কোনো কৃষকই ঘরে তুলতে পারেনি তাদের আউশ ধান। পানি উঠছে, বিছন টিছন মনে হচ্ছিল খাওয়া গেল, শোল পড়ল না, গরু বাছুন না, খুব মনে হয় যা কোন যাই সেরকম জায়গাও নাই, কিছুই নেই। আমরা পাট বুনছিলাম বহুত, বুনে পাট অর্ধেক চলে গেছে। বান বর্ষাতে যা কাটছি, সুগারও পাচ্ছি না, ধোয়ারও পাচ্ছি না। এখন ঘরের মধ্যে পানি, সবই লস। আমার গেলে যা আছে সব লস। বগুড়া জেলা কৃষি অধিদপ্তরের হিসেব অনুযায়ী 1,30,000 কৃষক পরিবারের 19,000 হেক্টর ফসলি জমি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার আর্থিক পরিমাণ দাঁড়ায় 143 কোটি টাকারও বেশি। তবে কৃষকদের ক্ষতি পুষিয়ে উঠতে মাঠ পর্যায়ে কাজ করছেন কৃষি অধিদপ্তর। এবার আমাদের বিশেষ করে আমাদের বগুড়া জেলার সারিয়াকান্দি, সোনাতলা, ধুনট এই 3টি উপজেলা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমরা যে জায়গায় যে ফসলটি করা যায় উপযুক্ত, যেমন আমরা আগামী 1 অক্টোবর থেকেই আগাম সরিষা বীজ আমরা রোপণ করার জন্য চেষ্টা করছি, বপন করার জন্য। এবং আমরা সেইভাবে তাদেরকে সরিষা করে তারপরে তারা যাতে বোরো উৎপাদন করতে পারে। আমাদের এখানে মেইন যে ফসল সেটি হচ্ছে বোরো, ওটা যাতে ব্যাহত না হয় সেজন্য আমরা স্বল্প জাতের বাড়ি 14 এবং বাড়ি 15 জাতের সরিষা আবাদ করার পরিকল্পনা গ্রহণ করেছি।